বিশাল শব্দ। এই বিশাল শব্দে একটা মানুষের ঘুম হারাম হয়ে যেতে পারে, ব্যারাম হয়ে যেতে পারে। আপনারা কি করবেন, এই স্প্রিংটাকে কোনো না কোনোভাবে এখান থেকে সরাই ফেলবেন। এই হচ্ছে সেই স্প্রিংটা। আমরা খুলে ফেললাম, আস্তে আস্তে খুলে ফেললাম। এটা খুলে ফেললাম। এটার সাথে দুইটা স্প্রিং দেওয়া আছে, কিন্তু এই স্প্রিংটা কিন্তু খুবই জরুরি। স্প্রিং রেখে দিবেন। এটার কাজ হচ্ছে, স্প্রিং যখন নাকি ইলেকট্রোম্যাগনেট সৃষ্টি হয় বিদ্যুতের ফলে, তখন কি করে টাস করে এটা এভাবে লেগে যায়। এগুলো আমি এক পাশে রেখে দিলাম সবগুলো। এই হচ্ছে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর, যেটা সাধারণত আমরা এসির ক্ষেত্রে ব্যবহার করি, এসি চালানোর ক্ষেত্রে। 3 তারের এসি। এখানে যদি ফেজ দিই, এখান দিয়ে ফেজ বের হবে। এখান থেকে যদি নিউট্রাল দিই, এখানে নিউট্রাল বের হবে। অর্থাৎ যেখানে ফেজ দেন, যেখানে নিউট্রাল দেন, সমস্যা নেই। কোনোটার সাথে কোনোটার সংযোগ নাই। যারা জানেন যে এটা একটা ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা বেশি শব্দ হলে অর্থাৎ নষ্ট হয়ে গেলে এটা কীভাবে মেরামত করতে হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করবো এবং বাস্তবে দেখাবো। এইটা সাধারণত বিশাল শব্দ করে। বা পাশের বাড়িওয়ালা যিনি আছে, তিনি সাধারণত বোরিং ফিল করে এত শব্দে। আর যার বাসায় লাগানো হয় সেটা যদি জানলার পাশে হয়, সেক্ষেত্রে আরও বেশি সমস্যা। আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা কীরকম শব্দ করে। দর্শক সাথে থাকবেন। আমার কাছে দুইটা তার নিলাম, যেটার এক মাথায় ফেজ আর এক মাথায় নিউট্রাল দেওয়া আছে। আমি যদি কয়েলের 2 পাশে ধরি, তাহলে আপনারা দেখতে পারবেন যে কতটুকু শব্দ এটা করে থাকে। বিশাল শব্দ। এই বিশাল শব্দে একটা মানুষের ঘুম হারাম হয়ে যেতে পারে, ব্যারাম হয়ে যেতে পারে। আমি আজকে দেখাবো এই শব্দটা কিভাবে মেরামত করা যায়, এই শব্দটা কিভাবে দূর করা যায় সেইটা। প্রথমে এখান থেকে একটা স্টার স্ক্রুড্রাইভার নেই। স্টার স্ক্রুড্রাইভারগুলো নিয়ে আরো 4টা ছোট ছোট স্ক্রু আছে, দেখতে পাচ্ছেন। দর্শক একটা বিষয় লক্ষ্য করবেন যে এই যে এইখানে দুটো স্প্রিং দেখা যায়, একটা স্প্রিং একটা স্প্রিং। এর কাজ হচ্ছে এইখানে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, কি বলবো, একটা পাত। এই পাতটাকে এখানে জাতা দিয়ে ধরে রাখা, অর্থাৎ এই প্লাস্টিকের সাথে এই পাতকে জাতা দিয়ে ধরে রাখা। আপনারা কি করবেন, এই স্প্রিংটাকে কোনো না কোনোভাবে এখান থেকে সরাই ফেলবেন। এই হচ্ছে সেই স্প্রিংটা। খুবই সতর্কতার সাথে। স্প্রিং যদি হারিয়ে যায় তাহলে কোনো সমস্যা। দুইটা স্প্রিং। আপনারা যদি এই পাত দুটাকে এইভাবে বাঁকা করে দেন, এইভাবে আড়াআড়ি করে বের হয়ে চলে আসবে। এখন দেখবেন যে এইখানটায় প্রচুর আয়রন পড়ে গেছে। এইখানটায় আয়রন পড়ে গেছে। এখানটায় প্রচুর আয়রন পড়ে গেছে। আবার এইটার মধ্যেও প্রচুর, এইটার মাথায় যেখানে অ্যাডজাস্ট হয় ম্যাগনেটিক ইলেকট্রোম্যাগনেটিক কারণে, এখানে দেখেন প্রচুর আয়রন পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। সিরিজ কাগজ, সিরিজ পেপার যেটাকে বলি, বা সিরিজ কাগজ। আপনারা দেখতে পাবেন এখানে কয়েল। এইটা আমরা খুলে ফেললাম, আস্তে আস্তে খুলে ফেললাম। এটা খুলে ফেললাম। এটার সাথে দুইটা স্প্রিং দেওয়া আছে, কিন্তু এই স্প্রিংটা কিন্তু খুবই জরুরি। স্প্রিং রেখে দিবেন। এটার কাজ হচ্ছে, স্প্রিং যখন নাকি ইলেকট্রোম্যাগনেট সৃষ্টি হয় বিদ্যুতের ফলে, তখন কি করে টাস করে এটা এভাবে লেগে যায়। যখন ফেজ এবং নিউট্রাল দূর হয়ে যায় বা লাইন বন্ধ হয়ে যায়, ঠিক তখন এইভাবে উঁচু হয়ে যায়। কিসের মাধ্যমে উঁচু হয়? ঠিক এই যে সেই স্প্রিংটা, এই স্প্রিং দুটোর মাধ্যমে উঁচু হয়ে থাকে, ঠিক এইভাবে উঁচু হয়ে থাকে। আর স্প্রিং যখন থাকে, যখন ম্যাগনেটের সৃষ্টি হয়, তখন এইভাবে টাস করে লেগে যায়। সুতরাং আমরা দেখতে পেলাম যে এইখানটায় যে টাস করে লেগে যায়, এইখানের ইয়েটা, আর কয়েল থেকে এটাও বের করা যায়।
এইখানে কিভাবে লেগে যায় আবারও বলি, ঠিক এইভাবে। সুতরাং এইখানে যে জংগুলো আছে আর এইখানে যে জংগুলো আছে, এই জংও কিন্তু দূর করে দিতে হবে। হ্যাঁ, এই জংও কিন্তু দূর করে দিতে হবে। আমি যদিও জংগুলো দূর করে দিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরেও আপনাদের দেখাচ্ছি কীভাবে জংগুলো দূর করতে হবে। এটার ভিতর দিয়েও কিন্তু কিছু জং আছে, এগুলো যেটা সিরিজ পেপার দিয়ে এইভাবে ঘষে জংগুলো দূর করতে হবে। এইটারও দিতে হবে, আর এইটারও সাথে সাথে এইটার জংটাও দূর করে দিতে হবে। হ্যাঁ, এখন আমাদের কাজ শেষ। এটা ছিল হচ্ছে এইভাবে, আর এইটা ছিল এটার ভিতর দিয়ে। এইখানে দুটো স্প্রিং লাগানো যায়, স্প্রিং দুটো লাগিয়ে দিচ্ছি। এখন আমরা টেস্ট করে দেখব যে এটার কী পরিমাণ শব্দ আছে। দর্শক সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন। আমরা এখন পরীক্ষামূলকভাবে দেখতে পারি যে আসলে পাত ছাড়া চলে কিনা বা শব্দ আছে কিনা, পরীক্ষামূলকভাবে আমরা দেখব। ঠিক আছে, দুই সাইডে। হ্যাঁ দর্শক, এখন কিন্তু কোনো শব্দ নেই, অথচ টাচ করে পড়ে যাচ্ছে। এখন কিন্তু সেই শব্দটা আর নাই, যে শব্দটা আগে ছিল, এরকম শব্দ যে ছিল সেই শব্দটা এখন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ফাইনাল রাউন্ডে চলে আসছি, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ শেষে এখন আমরা দেখব যে সেই শব্দটা আছে কিনা। আমরা কি করব, দুই সাইডের দুই কয়েলে নিউট্রাল এবং ফেজের টাচ করব, দেখব যে সেই আগের শব্দটা আছে কিনা। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কোনো ধরনের শব্দ নাই, অর্থাৎ আমরা সাকসেসফুল। দর্শক, আবারও আপনাদের বলি যে এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে একটু হলে ভালো লাগছে বা উপকারে আসবে, তাহলে শেয়ার করবেন নিশ্চয়ই। সুপ্রিয় দর্শক, ম্যাগনেটিক কন্ট্যাক্টর যে ভালো করা যায় বা ম্যাগনেটিক কন্ট্যাক্টর ভালো হয়, শব্দ দূর হয়, এটার একটা বাস্তব উদাহরণ কিন্তু এই যে আপনাদের দেখালাম বাস্তবতা, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টরটা কিন্তু সেটা ছিল। সুতরাং আমার জন্য দোয়া রাখবেন। আর সাইডে গেলে যারা যাবেন, সাইডে যাবেন, ম্যাগনেটিক কন্ট্যাক্টর যদি না থাকে আর শব্দ যদি তাদের পাড়া প্রতিবেশী যদি ভূমির ডিস্টার্ব হয় বা কাস্টমার ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে আপনারা এই কাজটা করে শব্দ দূর করতে পারবেন। আমার জন্য দোয়া রাখবেন। যারা টেকনিশিয়ান আছেন তাদের সালাম রইল, যারা শিখতেছেন তাদের প্রতি সালাম রইল। আশা করি ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।